আমি হলাম মাহিন্দ্রা থার, इंडिया नंबर 1 पावरफुल कार। प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं। जोक मारा रे, ये हंस रहे हल्का আমার কোম্পানি ইন্ডিয়াতে, তো যারা ইন্ডিয়া থেকে দেখছো তারা লাইক এবং সাবস্ক্রাইব করো। তাতে কি বেটা, আমি তো আমেরিকার ব্র্যান্ড। আচ্ছা, আমার ইঞ্জিন 2184 সিসির হয়ে থাকে, যা 130 বিএইচপির পাওয়ার দিয়ে থাকে। আর তোর বেটা বলেছিলাম না বাপের সাথে পাঙ্গা নিস না, আমার ডবল ইঞ্জিন হয়ে থাকে, যা 3000 এইচপির পাওয়ার দিয়ে থাকে। আমি তো 1 লিটার পেট্রোল অথবা ডিজেলে 15 থেকে 16 কিলোমিটার পর্যন্ত যেতে পারি। আর তুই? আমি 1 লিটার কেরোসিনে মাত্র 5 থেকে 6 কিলোমিটার পর্যন্ত যেতে পারি। আচ্ছা, আমি তো 4x4 অফরোড কিং মাহিন্দ্রা থার, আর আমার প্রাইস 15 থেকে 18 লাখ। তাতে কি বেটা, আমাকে তো বড় বড় ব্যবসায়ী, নেতা, মন্ত্রীরাই ব্যবহার করে থাকে। আর আমার প্রাইস শুরু হয় 5 কোটি থেকে। বাকি এই দুজনের মধ্যে তুমি কার